Hi there, baby. How are you? Welcome to Inaya's birthday. আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকের ব্লগটা হচ্ছে 28 তারিখে কুয়েতে ফায়ারওয়ার্কস হয়েছে। তো আমি যেতে পারিনি, আগে আমি লাস্ট মোমেন্টে গিয়েছিলাম। আর এরপরে অ্যাটেন্ড করেছি আমাদের ইনায়া, ছোট্ট শিরিন সুলতানা আর মোহন ভাইয়ার মেয়ে ইনায়ার 4th বার্থডে করেছে সেই ভোজন বাড়িতেই। তো আর কি ওখানে যাওয়া। তো এর আগের দিন একটু বের হয়েছিলাম, তো একটু মার্কেটে গিয়েছিলাম, দেখলাম ইনায়ার জন্য কি নেওয়া যায় আসলে ছোট বাচ্চাদের। তো ইনায়ার জন্য ভিআইপি থেকে কিছু পছন্দ হয়নি, পরে চলে গেছিলাম লুলু গ্রেনে। তো লুলু আল কোরেন যেটা বলে আর কি, তো আল কোরেন থেকে পছন্দ হয়েছে, তো ওর জন্য একটা ড্রেস নিয়ে নিলাম। এই তো তারপর বের হয়ে যাব আর কি। For Inaya. Yeah. And I don't like You want money? It's yours. Okay, open it. I can't. So happy birthday. Happy birthday, Inaya from Fahad. From Fahad. Yay. Okay, good. Niche na. Also, I love you, little bit. Also, I love you, little bit. Good. Niche? L-I? I'm just, nah, L-O-V-E. Love. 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 Really, L-I-V-E, ওটা হলো leave. Love. Why? How are we going to cook now? Handwriting তো ভালো হয়েছে এখন। Good. তারপর আমি এই ড্রেসটা পরে নিয়েছি, আর আমি ওয়েট করতেছিলাম ফাদার আব্বু আসার জন্য। ফাদার আব্বু যদি আরও আগে আসতো তাহলে আমরা আগে ফায়ারওয়ার্কস যে ভালো করে দেখতে পারতাম, কিন্তু সে এসেছে 7টায়। তো বের হতে 7:30 বেজে গিয়েছিল। তারপরে আর কি তো ফায়ারওয়ার্কস আর কি অল্প একটু দেখা হয়েছে, গাড়ি থেকে একটু একটু দেখেছিলাম। আর এরপরে আর কি মানে আমি তেমন দেখতে পারিনি। তো তো ফাদার আব্বু চলে এসেছে 7টার সময়, ডাইরেক্টলি অফিস করে এসেছে 7টার দিকে। তো আমরা 7:30 ভিতরে বের হয়ে গিয়েছিলাম। তারপরও আমরা ফায়ারওয়ার্ক শুরু হয়েছে 8টার সময়, তো আমরা একটু একটু দেখতে পেরেছিলাম। তো এটাও শেয়ার করব, তো দেখতে পারবেন যেটুকু আমি আমার ক্যামেরা বন্দি করেছিলাম, তো ওটুকুই আপনাদের সাথে শেয়ার করব আর কি। তারপর রওনা দিলাম। তো মান্নি তো গাড়িতে উঠলে ঘুমায় যায়, তো আমি ওকে কিছু বলতেছিলাম। তারপর আমরা অনেক ট্রাফিকে ছিল আর কি, তো ট্রাফিক পার করে আর কি জাস্ট সার্কে কোন জায়গায় জানি পার্কিং করেছে পিছনে। তো ওখান থেকে দেখতে পারতেছিলাম আমি আমার মোবাইল থেকে যেগুলো শেয়ার করলাম আর কি, মোবাইল থেকে আমার ক্যামেরা বন্দিতে যেটুকু করতে পেরেছি ওটুকুই শেয়ার করলাম। তো বাকি একটা ভিডিও দিব আমি ইউটিউবে পরে এই ফায়ারওয়ার্কস নিয়ে। তো এটা হচ্ছে ফায়ারওয়ার্কসটা অনেক অনেক সুন্দর করে করেছে। তো এন্ড অফ ন্যাশনাল অ্যান্ড লিবারেশন ডে সেলিব্রেশন অনেক সুন্দর হয়েছে, বাট আমি কাছে থেকে দেখতে পারিনি, বাট আই মিসড ইট এনিওয়েজ। তারপরে দূরের থেকে যা দেখতে পেরেছি ওটাই আলহামদুলিল্লাহ। তো দেখা হয়েছে। তারপর এখান থেকে বের হতে অনেক অনেক টাইম লেগেছে, খুব জ্যাম ছিল। তারপর আমাদের ফায়ারওয়ার্কস দেখা শেষ, আর মান্নি তো ঘুমিয়ে গিয়েছে। তো যাওয়ার সময় আমি ওকে করে নিয়ে ভিডিও করতেছিলাম, আর যাওয়ার গাড়িতে ওঠার সময় ফাদার আব্বু কোলে নিয়েছে। তো এখন অনেকটাই জ্যাম ছিল, তারপরে টুকিটাকি জ্যাম ক্লিয়ার করে চলে আসলাম সেই বাংলাদেশি রেস্টুরেন্ট ভোজন বাড়িতে সুক সালমিয়াতে। তো এটা হচ্ছে সুক সালমিয়াতে, এই যে সফরক ইয়েতে ওল্ড সুকে। তো আমরা চলে এসেছি, তো অলমোস্ট প্রোগ্রাম আমরা এসেছি 10টার সময় এসে রিচ করছি আর কি। তো দেখি কি ভিতরে প্রোগ্রাম চলতেছে ইনায়ার।
তো আমি যেন বসন্তকালে তোমায় বলতে পারি বসন্তকালে। এই হচ্ছে লিটল ইনায়ার বার্থডে। তো ইনায়া গান গাচ্ছে আর সে ডান্স করতেছিল, তো এটার ভিডিও করে নিয়েছি, আপনারা দেখতে পেলেন। মাশাল্লাহ, তো ওর 4th বার্থডে আর কি। তো মানে একটু সবার সাথে একটু মিশতে একটু টাইম লেগেছে, তারপরে মিশে গিয়েছে। তো আমরা যখন ডেটে এসেছি তো প্রোগ্রাম, তো এরপরে কেকও কাটা হয়নি, তো অনেকে খাবার স্টার্ট করে দিয়েছে, তো আমরাও খাবার স্টার্ট করে দিয়েছি। মান্নিকে বসিয়ে আর কি খাবারের ইয়েতে চলে যাবে। খাবারগুলো আইটেমগুলো অনেক ভালো ছিল। ভোজন বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, আর অনেক মজার খাবারগুলো, আসলে অনেক মজার। তারপর আবারও ভোজন বাড়ির খাবার আর কি। তো খাবারের ভিতরে ছিল, মেনু ছিল, পোলাও ছিল, খিচুড়ি ছিল, খিচুড়িটা অনেক মজা ছিল, ভর্তা ছিল অনেক পদের, শুটকি ভর্তা, তারপর ডিম ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা, অনেক রকমের ভর্তা ছিল, পাকোড়া আইটেম ছিল, তারপরে গরুর মাংস ছিল, আর ছিল রোস্ট, সালাদ ছিল, সালাদ একটা ছিল টমেটোর সালাদ, আর আরেকটা ছিল শসার সালাদ। তো এটা ছিল গরু, আর রোস্ট ছিল, আর ফিশ ছিল, রোস্ট, এটা রোস্ট, আর ফিশ ছিল, মনে হয় এটা রুই মাছ, আমি ট্রাই করিনি। ডাল ছিল, সেমাই ছিল, আর গোলাপ জামুন ছিল। তো এই তো আমার প্লেট, আমি ফায়াদের জন্য নিয়েছিলাম রোস্ট আর পোলাও, আর আমি খিচুড়ি। তো খাবারটা আসলে অনেক মজার ছিল, অনেক অনেক ইয়াম ছিল। তো অবশ্যই অবশ্যই আপনারা ট্রাই করবেন ভোজন বাড়িতে। ইটস রিয়েলি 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 ইয়াম। আলহামদুলিল্লাহ। এটা একটা ক্লোজ ভিউ খাবারের। Hi Inaya. Hi Inaya baby. How are you? Inaya, happy birthday. Inaya, happy birthday. Happy birthday Inaya. তারপরে সবাই মিলে এখনো খাওয়া দাওয়া করতেছে। খাবার শেষ হয়ে গেলে তারপরে আর কি কেক কাটাকাটি হবে। তো একটু ভিডিও করলাম, বাবুর সাথে দেখা, সে একটা ভিডিও করে নিলাম। ভিডিও ছবি করাই হয় না টুকিটাকি, যখন আমি ভিডিও করি তখন ছবির কথা ভুলে যাই, ভিডিও করলে ছবির কথা ভুলে যাই, ছবি করলে ভিডিওর কথা ভুলে যাই, এরকমটাই হয় আর কি সবসময়। তো হ্যাঁ, এনার বার্থডে উপলক্ষে কিছু ভিডিও ছবি আর কি করলাম, ভিডিওস করে নিলাম, জাস্ট ফর মেমোরিজ। আমার আব্বুর পরিচিত, আব্বু চিনে আর কি, মানে আমরা একই মিষ্টি মিষ্টি একটু স্মৃতি থাকবে আর কি। এখন কিছু জামাই আর ছেলে আছে একটা। এরপর ইনায়ার কেকটা কেটে ফেলবে আর কি। তো টেবিলটা গুছিয়ে ফেলতেছে, তো গুছানোর পরে আর কি কেকটা, এই তো কেকটাও চলে নিয়ে আসতেছে ইনায়ার আব্বু। তো কেকটাও চলে আসলো।
মাওনা ক্রেস্ট করতে যাচ্ছি। আমি যে কোম্পানিতে 24 বছর ধরে আমি কথা কন্টিনিউ করে যাই। now I handovering the honorable my Muslim caste wala. I what any kind of help Muslim by really I appreciate and grateful, forever grateful to my brother, my boss, Muslim caste wala. Thanks for Muslim caste wala again. हम दोस्त की तरह नहीं, इसको ब्रदर की तरह रखता है। তারপর এটা হচ্ছে ইনায়ার 4th বার্থডের কেক। কেকটাও অনেক সুন্দর ছিল। তো ইনায়া কেকের সাথে পোজ দিচ্ছিল। মানে খুব এক্সাইটেড, ও খুব এক্সাইটেড দ্য কেক কাটবে। তো হ্যাপি বার্থডে লিটল ইনায়া, মে ইউ লিভ লং। অনেক অনেক আদর ভালোবাসা তোমার জন্য। তো এরপরে এই তো একটা ভিডিও ছবি করে নিলাম আবিদাপুর সাথে, রিম সাথে আর শিরিনের সাথে। তারপর ইনায়া কিন্তু কেক 2বার কেটেছে। একবার তার নানার সাথে কেটেছে, নানা ভাইয়ের সাথে আর নানা ভাইয়ের ফ্রেন্ডদের সাথে কেটেছে। আর তখন ওর বাবা মা বিজি ছিল, কি নিয়ে আসতেছিল। তো এরপরে আর কি আবার কাটবে, মোহন ভাই আর শিরিন ভাইয়ের সাথে আবার কাটবে। এরপর ফাইনালি মোহন ভাই আর শিরিন এসেছে, ওর সাথে কেক কাটবে। তো এতক্ষণ ছিল না, তো এতক্ষণ তার নানা ভাইয়ের সাথে কেক কেটেছে, এখন বাবু মায়ের সাথে কেক কাটবে। মাশাআল্লাহ, হ্যাপি বার্থডে লিটল ইনায়া। ফাইনালি আমরা দাঁড়িয়ে গিয়েছি। ইনায়ার সাথে একটা ছবি করব, ইনায়া, মোহন ভাই, শিন সবার সাথে একটা ভিডিও করব, কারণ ছবি ভিডিওস করা হয় নাই। তো এখন এখানে কেউ আসলে বাচ্চারা আসে না, বাচ্চাদেরকে আনা অনেক টাফ হয়ে যায়। তারপরও হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, সবার সাথে একটা ছবি ভিডিওস করে নিয়েছি।
subscribe to my channel. Yeah, you have a channel too, right? Yes, I have, but তারপর শামীম আর রিম ওরা লাস্ট এসেছে, কারণ ওরা ফায়ারওয়ার্কস দেখতে গিয়েছিল। তো ওরা আসছে, তো ওদের জন্য খাবার অ্যারেঞ্জ করেছে। তো এটা হচ্ছে আরেকবার খাবারের একটা ভিডিও দিয়ে দিলাম, এটা ওদের জন্য রেডি করেছে, কারণ ওরা ঠিক টাইম মতো আসতে পারেনি। তো ধর এটা স্পেশাল ওদের জন্য। তো এই তো একটা ভিডিও করে নিলাম, যা যা আমরা খেয়েছি এখানে তাড়াতাড়ি দিয়েছে আর কি সব। Oh yeah. you taking? Yeah. Speaking pictures. I will send to Amina. It was nice birthday party. Thank you. Thank you for coming. Thank you so much for taking the time. এনার নানা অনেকগুলো গান গিয়েছে আগে, কিন্তু পরে লাস্টে 2টা গান গিয়েছে, তো ওই 2টা রেকর্ড করতে পেরেছি। তো এখন আর কি চলে যাবার পালা আর কি, এখন হয়ে গিয়েছে, অনেক রাত হয়ে গিয়েছে। তো আমরা এখন বের হয়ে যাব। Allah Hafiz. Hello, my phone. It will stay with me. Where is she going? Astra? তারপর চলে আসলাম। ভালোই ছিল এনায়ের বার্থডে পার্টিটা। তো আশা করি আমার ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফারমান আলবক্স। তো সবার সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজকে জেনে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।